20 মে স্যাটারডে। দেখো সন্ধেবেলায় এখানে হোটেলে বনফায়ার পার্টির ব্যবস্থা। এই যে দেখো সবাই বসে আছি আগুনের চারিদিকে, ভালো লাগছিল। কেন বলো তো, পেহেলগামে খুবই শীত। সত্যি কথা বলতে কি, শ্রীনগরে তো সেরকম শীত নেই, আমি বারে বারে ব্লগে বলছি। তো পেহেলগামে খুবই শীত, মানে পেহেলগামের চারদিকে আর কি তুষার ভরা দেখাই যাচ্ছে, তুষারে ভরা পর্বত শৃঙ্গ যাকে বলে আর কি। তো এখানে খুবই শীত। তো জমিয়ে হোটেলের লনে বনফায়ার পার্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের গ্রুপে সবাই আছে, বাচ্চারাও খুব এনজয় করছে। এই যে এখানে কাবাব তৈরি হচ্ছে, এ দেখো বাচ্চারা খুবই এনজয় করছে, গান বাজছে বলে আমি ভলিউমটা একেবারে মিউট করে দিলাম না, কিন্তু একটুখানি রাখলাম যাতে কেউ চাইলে আর কি বুঝতেও পারবে যে আওয়াজগুলো হালকা, অথচ হবে না। এই যে আমার মেয়ে আগুন জ্বলছে, বেশ ভালো লাগলো। এই যে আমি, দেখো আমাকে তো কিছু বলতে হবে, আমি যেহেতু এটা ভয়েসটাকে মিউট করেছি গান বাজার জন্য, মিউট করিনি, ও খুবই ডাউন করে দিয়েছি। আর আমাকে বলেই চলতে হবে, সেই জন্য এই যে ওরা পিছনে কাবাব বানাচ্ছে, দেখো এই আর কি, এটাই আমি দেখাচ্ছি। তো এই যে ভালোভাবেই দেখাচ্ছি। তো যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এই যে আমরা কাবাব খাচ্ছি, আমি আর আমার মেয়ে ওখানে বসে আছি। তো এখন যখন আমি এডিট করছি, ভয়েস ওভার করছি, এখনো কিন্তু বাইরে গান চলছে, কিন্তু আমরা ডিনার খেয়ে শুয়ে পড়লাম। এখন এক্স্যাক্টলি 11টা 5-7 বাজে। তো যারা যারা চাইছে আর কি আছে এখনো পর্যন্ত, বিশেষ করে ছেলেরা আর কি আছে বাইরে। তো এদের বাবা তো শুয়ে গেছে, এখন সবাই আমরা 4জনই শুয়ে গেছি। তো এখনই আমি এডিট করছি, আমাদের ডিনার হয়ে গেছে। এই যে দেখাচ্ছি আমি সবাইকে, এই যে ওদের বাবা বসে আছে ওখানে। এখানে খুবই শীত, বললামই তো, পহেলগামে খুব শীত। এনজয় করছি আমরা। বিকেলে তো দিয়েছি ব্লগে, বিকেলে নদীর তীরে গেছিলাম, লিডার নদীর তীরে। আমার এত ভালো লেগেছে কি আর বলবো তোমাদেরকে। লিডার নদীটার জলটা যা প্রবাহ, মানে জলপ্রবাহটা যা সুন্দর, জলের গতি বা এত সুন্দর জল, মানে সত্যি মন ভরে গেছে। সেটা তো তোমাদের সাথে শেয়ারই করেছি, এই আর কি। এই যে ভালো থেকো সবাই, কেমন? গুড নাইট, বাই।